মুরগি চুরি করে খেতে হবে। মাইকেলকে একটা চিঠি পাঠাই। মাইকেল মাইকেল, আমি আর হিরো আলম বসে রয়েছি, চিঠিটা পেয়ে তাড়াতাড়ি চলে আয়। মোটু মুরগি নিয়ে চলে যাচ্ছে। আসতেছি আসতেছি। মাইকেল, তুই আসার জন্য তোকে ব্যবস্থা করতেছি, তুই তাড়াতাড়ি চলে আয়। সকিনা সকিনা, তাড়াতাড়ি ঘরে চলো, বৃষ্টি পড়তেছে। সকিনাকে বোকা বানালাম, এবার তাড়াতাড়ি চলে যাই। সকিনা দেখার আগে তোমরা একটা লাইক করে দাও। তোমরা কি লাইক করো নাই? সকিনা আমাকে আটকানো করে। তুমি যতই চালাকি করো না কেন, তোমাকে কেউ লাইক করবে না। কি ভাবছো তোমাকে সবাই লাইক করেছে? সকিনা, আমাকে ছেড়ে দাও, সবাই লাইক করে দিবে। তুমি পারলে চলে যাও, তোমাকে আমি ছাড়বো না। আমি যাচ্ছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে এই ইমোজি দিয়ে যাও।